5টা ফ্যান ধরুন 5টা বাতি দেওয়া যাবে। আচ্ছা, মানে লোড কত ওয়াট দেওয়া যাবে? 650 দিতে পারবেন ম্যাক্সিমাম। আচ্ছা, ম্যাক্সিমাম 650 ওয়াট লোড দেওয়া যাবে। 1 কিলো হলেও ব্যাটারি চার্জ দিতে পারবেন। তারপর নিরাপত্তার যত ব্যবস্থা আছে সবই দেওয়া আছে। এটা হচ্ছে সার্কিট ব্রেকার, আর এটা হচ্ছে আপনার বোল্ট মিটার, ইঞ্জিন কিল সুইচ আছে, মানে 1 কিলোতে সব ধরনের ফিচারই আছে। এটাও কিন্তু আপনারা 2টা এসি আউটপুট পাবেন, আর ব্যাটারি চার্জ দিতে পারবেন, আর সার্কিট ব্রেকার আছে। আর এটা কি কাজ? এটা কি ফিউজ নাকি? এটা লাগে লোড বেশি হলে এটা বের হয়ে আসবে। এটা ও লোড বেশি হলে অটোমেটিক মানে লাইন কানেকশন লুজ করে দিবে আর কি। আর এটা হচ্ছে বোল্ট মিটার। এটা কি শুধু গ্যাসেই চলবে? শুধু গ্যাসই চলবে, বায়ো গ্যাস সিলিন্ডার গ্যাসই চলবে। আচ্ছা, মানে যে কোনো গ্যাসেই চালানো যাবে। এটা আর এটা কি সেম নাকি? এটা আইটা আবার Hyundai মডেল আরেকটা মডেল। ও আরেকটা মডেল। এটা একটা, এটা আপনাদের লাগে সুইচ সিস্টেম। এটা ও সুইচ সিস্টেম, সুইচ স্টার্ট, এটা চাবি। ও চাবি। টাইগার ব্র্যান্ডের 2 কিলো। এটা কিন্তু আপনারা 2টা এসির আউটপুট পাবেন। একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, বোল্ট মিটার আছে, সেলফ আছে। আর আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন আর কি। আপনারা ফুল লোডে 1 ঘন্টা 45 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এটা দিয়ে আর কি। আর এটা হচ্ছে পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়। 7 কিলো এটা হবে 7 কিলো, 7.5 কিলো আর কি। আর এটা আপনি হইলো গিয়ে এটা হচ্ছে আপনার 3 কিলো। আচ্ছা, এখানে একটা আছে, এটা হলো আপনার গিয়ে 6.5 কিলো। 2টা এসি আউটপুট থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, বোল্ট মিটার থাকবে, সেলফ থাকবে, আবার ম্যানুয়ালও আপনারা চালু করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জেনারেটরের কালেকশন আছে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো, পাশাপাশি প্রাইসটাও কিন্তু জানিয়ে দেবো। আর আমাদের সাথে আছে প্রতিষ্ঠানের অনার ফয়েজ আহমেদ ভাই। তো ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে? ভাই আমার দোকানের নাম গেঞ্জান এন্টারপ্রাইজ, এটা C9 ইম্পিরিয়াল সুপার মার্কেট, এখন নবাবপুর রোড, ঢাকা। নবাবপুর রোড, ঢাকা। গুলিস্তানের পাশে নবাবপুর অবস্থিত। হানিফ ফ্লাইওভার নিচে চলে আসবেন, কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইম্পিরিয়াল সুপার মার্কেট। ইম্পিরিয়াল সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত গেইনার এন্টারপ্রাইজ, 9 নম্বর দোকান আমার। 9 নম্বর দোকান, প্রতিষ্ঠানের নাম গেইনার এন্টারপ্রাইজ। তারপর যদি আপনাদের চিনতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো এখন আমি এগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা ছোট যেটা আছে এটা দিয়ে শুরু করি। এটা কত ওয়াটের? এলো টাইগার ব্র্যান্ডের TG 1150 মডেল, এর 2 স্ট্রোক। আচ্ছা, 2 স্ট্রোক। জি, 2 স্ট্রোক, এর 750 ওয়াট এর মধ্যে আছে। আচ্ছা, এটা আপনার সর্বোচ্চ লোড দেওয়া যাবে কত? লোড আপনার কি 5টা ফ্যান ধরুন 5টা বাতি দেওয়া যাবে। আচ্ছা, মানে লোড কত ওয়াট দেওয়া যাবে? 650 দিতে পারবেন ম্যাক্সিমাম। আচ্ছা, ম্যাক্সিমাম 650 ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, 5টা ফ্যান 5টা বাতি কিন্তু আপনারা অনায়াসে চালাতে পারবেন। ছোট্ট জেনারেটর, যারা ছোট জেনারেটর নিতে চান এগুলো নিতে পারবেন। এর থেকে কি ছোট হয় আপনার কাছে? এর থেকে ছোট আর হয় না আমার কাছে আপাতত। এটা সবচেয়ে ছোট হলো 2 স্ট্রোক। এটা আপনার মধ্যে মোবিল, হ্যাঁ পেট্রোল একসাথে দিয়ে মিক্স করে চালাতে হয়। আচ্ছা, তো দর্শক দেখা যাচ্ছে যারা ফ্যামিলি বাসাবাড়িতে ব্যবহার করতে চান, অথবা ছোটখাটো কাজে, ছোটখাটো দোকানে যারা ব্যবহার করতে চান, এগুলো নিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে 5টা সিলিং ফ্যান অনেক, আপনারা কিন্তু 5টা অনায়াসে চালাতে পারবেন। আর এগুলো আপনার পেট্রোল তেল কিরকম দেয় ব্যাকআপ? এটা ব্যাকআপ 2 ঘন্টা দিবে। 2 ঘন্টা দিবে 1 লিটার, কিন্তু 1 ঘন্টা 45 মিনিট। আচ্ছা, 1 ঘন্টা 45 মিনিট। আচ্ছা, লোড যত বেশি হবে পেট্রোল তত খরচটা বেশি করবে আর কি। তারপর আপনারা ফুল লোডে 1 ঘন্টা 45 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন এটা দিয়ে আর কি। আর এটা হচ্ছে পেট্রোল মোবিল মিক্স করে চালাতে হয়, ম্যানুয়াল স্টার্ট হবে। আচ্ছা ফয়েজ ভাই, এটা প্রাইস কত রাখছেন? এটা প্রাইস 10,500 টাকা। 10,500 টাকা। আর এগুলোর সাথে ওয়ারেন্টি আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, এরপরে কিন্তু আরো কালেকশন আছে। এটা টাইগার ব্র্যান্ডের TC 1300A। হ্যাঁ, এটা আপনার 1 কিলো, এটা 4 স্ট্রোক। আচ্ছা, এটা হচ্ছে 1 কিলো 4 স্ট্রোক। এটা 4 স্ট্রোক। আচ্ছা, এখানে কিন্তু একটা এসি আউটপুট পাবেন, ব্যাটারিও চার্জ দেওয়া যাবে। হ্যাঁ, ব্যাটারি চার্জ। আচ্ছা, 1 কিলো হলেও ব্যাটারি চার্জ দিতে পারবেন। তারপর নিরাপত্তার যত ব্যবস্থা আছে সবই দেওয়া আছে। এটা হচ্ছে সার্কিট ব্রেকার, আর এটা হচ্ছে আপনার বোল্ট মিটার, ইঞ্জিন কিল সুইচ আছে, মানে 1 কিলোতে সব ধরনের ফিচারই আছে। শুধুমাত্র সেলফ হবে না, 1 কিলোতে সেলফ হয় না। আচ্ছা, এটা আপনার সর্বোচ্চ লোড দেওয়া যাবে কত? এটা লোড দেওয়া যাবে আপনার কি হলো, আপনার 1000 লোড দেওয়া যাবে। ও মানে 1000 ওয়াট লোড দেওয়া যাবে। 1000 ওয়াট লোড দেওয়া যাবে। ও বলেন কি? আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু 1000 ওয়াট লোড দিতে পারবেন। তো আপনার 100 ওয়াটের ফ্যান চালালেও 10টা ফ্যান চালাতে পারবেন। আচ্ছা, তো দেখা যায় আপনারা যদি 7-8টা ফ্যান চালান, 10-12টা বাতি জ্বালাতে পারবেন আর কি। এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের 1 কিলো। এটা আপনার কিরকম 1 লিটার ব্যাকআপ দিবে? এটা 1 লিটার আপনার দেখা যায় 1.5 ঘন্টা দিবে। 1.5 ঘন্টা, 1 ঘন্টা 30 মিনিট, একটু কম বেশি হতে পারে আর কি। আচ্ছা, 1 লিটার বাড়তেও পারে, আবার একটু কমতেও পারে, পাশাপাশি থাকবে আর কি। তো এটা হচ্ছে আপনার 4 স্ট্রোক, মোবিল পেট্রোল আলাদা করে আপনারা চালাতে পারবেন। আচ্ছা, আমি যদি একটু দেখিয়ে দিই দর্শক, এরকম হবে জেনারেটরের লুকটা। এখানে আপনার মোবিল দিবে। হ্যাঁ, এটা মোবিল। আচ্ছা, এটা আপনার কি কত গ্রাম মোবিল লাগে? এটা 400 গ্রাম মোবিল দিতে। 400 গ্রামই লাগবে। আচ্ছা, কম বেশি হলে একটু সমস্যা হয়। না, কম বেশি না, 400 গ্রামই আপনার এটা হয়ে যায়। পরিমাপ করার ব্যবস্থা আছে আর কি।
তো আপনারা কিন্তু এটা 400 গ্রাম মোবাইল দিতে পারবেন। আর এটা তো মিক্স করেই চালাতে হবে। এটা মিক্স। আচ্ছা কিরকম মিক্স করতে হয়? এটা আপনার 1 লিটারে এটা এটার ভিতরে দেওয়া আছে। ও কাপ দেওয়া আছে। আচ্ছা খোলার দরকার নেই, একটা কাপ দেওয়া আছে। মধ্যে আপনার 1 লিটারে এক দাগ, 2 লিটারে 2 দাগ এরকম দেওয়া আছে। পরিমাপ করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে। আর এরপর আচ্ছা এটা প্রাইসটা জেনে নিই আমরা। এটা প্রাইস পড়বে আপনার হলো গিয়া 15,000 টাকা। এটা হবে 15,000 টাকা। ও 1 কিলো 15,000 টাকা। আচ্ছা ওয়ারেন্টি কত দিনের? ওয়ারেন্টি আপনার 2 বছরের সার্ভিস। 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আচ্ছা এটার ওয়ারেন্টি কত বলছিলেন? এটা 2 বছরের। এটাও 2 বছরের ওয়ারেন্টি। আচ্ছা এটা হচ্ছে 1 কিলো। এর পরে কোন সাইজটা আছে? আমাদের কাছে ভাই টাইগারের 2 কিলো আছে। ও এরপর হলো 2 কিলো। আচ্ছা এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের। আচ্ছা দর্শক 2 কিলো, এটা হচ্ছে 2 কিলো। আচ্ছা এটা কি মেন সেলফ হবে? এটা সেলফ। ও আচ্ছা এখানে সেলফের ব্যাটারি থাকবে। তো দর্শক এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের 2 কিলো। এটা কিন্তু আপনারা দুইটা এসির আউটপুট পাবেন। একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, ভোল্ট মিটার আছে, সেলফ আছে। এটা আপনার সর্বোচ্চ লোড দিতে পারবে কত ওয়াট? 2 কিলো তো আপনি দিতে পারবেন। আপনি গিয়ে 2 কিলো তো আপনি যে ম্যাক্সিমাম আউটপুট 2200 মানে 2300। হ্যাঁ হ্যাঁ। আর রেটেড আউটপুট 2 কিলো মানে 2000। মানে 2000 ওয়াট দেওয়া যাবে। আচ্ছা এটা আপনার কি রকম 1 লিটার পেট্রোলে দিবে? 1 লিটার আপনি চলবে 1 ঘন্টা। 1 ঘন্টার মতো চলবে আর কি। আচ্ছা এটা বেশি চলতে পারে, একটু বেশি কম বেশি হতে পারে আর কি। আচ্ছা এটা প্রাইস কত রাখছেন? এটা প্রাইস পড়বে আপনার হইলো গিয়ে এর দাম পড়বে আপনার হলো 24,000 টাকা। 24,000 টাকা। আর ওয়ারেন্টি সেম 2 বছর। আচ্ছা ঠিক আছে। এরপর এটার মধ্যে ভাই আমার 3 কিলো আছে। ও টাইগার ব্র্যান্ডের 3 কিলো আছে। 3 কিলো আছে, 5 কিলো আছে, 6 কিলো, 7 কিলো আছে। আচ্ছা আচ্ছা বিভিন্ন ধরনের আছে আর কি। আচ্ছা তো এরপরে আমাদের কোনটা দেখা যাচ্ছে? আমাদের কাছে যে হোন্ডা আছে। ও হোন্ডা, আমরা হোন্ডা ব্র্যান্ডের একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা আসলে এই ধরনের জেনারেটরগুলো নিতে চান নিতে পারেন। এটা লুকটা কিন্তু একটু বন্য, খুব সুন্দর একটা লুক। দুইটা এসি আউটপুট থাকবে, সার্কিট ব্রেকার থাকবে, ভোল্ট মিটার থাকবে, সেলফ থাকবে, আবার ম্যানুয়ালও আপনারা চালু করতে পারবেন। এটা হচ্ছে হোন্ডা ব্র্যান্ডের কত কিলো? 2 কিলো। 3 কিলো। ও সরি এটা হচ্ছে 3 কিলো মডেল 3 কিলো। আচ্ছা আপনার এটা কি 2 কিলো হয়? এটা 2 কিলো, এটা 1 কিলো আছে আমাদের কাছে। 1 কিলো থেকে শুরু। 2 কিলো হয়, 3 কিলো হয়, 5 কিলো হয়। আচ্ছা তো দর্শক এটা আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তো এটার প্রাইসটা কিরকম একটু বলে দিবেন? এটা পুরো 35,000 টাকা। এটা হবে 35,000 টাকা। 2 কিলো পরে 30,000 টাকা। হ্যাঁ হ্যাঁ। আর 1 কিলো পরে আপনি 20,000 টাকা। 20,000 টাকা। এটার প্রাইসটাও জানিয়ে দিলাম। তো আরো বিস্তারিত জানতে কিরকম ব্যাকআপ দেবে আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে? এরপর আছে আপনার রবিন জেনারেটর, জাপানি। আচ্ছা এটা হচ্ছে রবিন। আচ্ছা রবিনের গুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা এটা কত কিলো? এটা আপনার 3 কিলো আছে। এটার মধ্যে 3 কিলো আছে 3500 হ্যাঁ মডেল। আচ্ছা 8GB। আচ্ছা এটা হচ্ছে 3 কিলো। এটা 3 কিলো। আচ্ছা 3 কিলো সর্বোচ্চ কত লোড এটা? এটা লোড 3 কিলো, যে 3 কিলো দিতে পারবেন এটা। ও 3 কিলোই দেওয়া যাবে। আচ্ছা রবিন, আপনার নাম শুনছেন মনে হয়, রবিন জাপানি কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ রবিন তো ভালো ব্র্যান্ড। আচ্ছা তো এটাও তো আপনার সব সাইজ আছে। হ্যাঁ এটা আপনার আমার কাছে হবে 1 কিলো হবে নন সেলফ। 3 কিলো 2 কিলো নাই, 3 কিলোর মধ্যে নন সেলফ হবে, এটা সেলফ, এর মধ্যে নন সেলফ হবে। আচ্ছা এর মধ্যে 6 কিলো হবে। আচ্ছা 6 কিলো পর্যন্ত আপনার এর মধ্যে আছে। আচ্ছা তো দর্শক দেখতে পাচ্ছেন এটা ভোল্ট মিটারের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন। আচ্ছা এটাও দুইটা এসি আউটপুট পেয়ে যাবেন। আচ্ছা এরপরে যেগুলো আছে আমরা এগুলো দেখি। যে হুন্ডাই আছে। হ্যাঁ হ্যাঁ হুন্ডাই ব্র্যান্ডের। আচ্ছা এটাও কিন্তু আপনারা দুইটা এসি আউটপুট পাবেন, আর ব্যাটারি চার্জ দিতে পারবেন, আর সার্কিট ব্রেকার আছে। আর এটা কি কাজ? এটা কি ফিউজ নাকি? এটা লাগে লোড বেশি হলে এটা বের হয়ে আসবে। এটা ও লোড বেশি হলে অটোমেটিক মানে লাইন কানেকশন লুজ করে দিবে আর কি। আর এটা হচ্ছে ভোল্ট মিটার। আচ্ছা ঠিক আছে। এটা কত কিলো বললেন? এটা লাগে আপনার 2 কিলো। এটার মধ্যে আমাদের 3 কিলো আছে। হ্যাঁ হ্যাঁ এই স্টকে 2 কিলো আর 3 কিলো আমাদের কাছে। এটা আপাতত কত প্রাইস কেমন একটু ধারণা দেবেন? প্রাইস পড়বে আপনাকে হলো গিয়া 3 কিলো পড়বে আপনার হলো গিয়া আপনার 34,000 টাকা। আর 2 কিলো পড়বে আপনাকে 29,000 টাকা। আচ্ছা এটা আর এটা কি সেম নাকি? এটা আবার হোন্ডাই মডেল আরেকটা মডেল। ও আরেকটা মডেল। এটা একটা, এটা আপনার লাগে সুইচ সিস্টেম। এটা ও সুইচ স্টার্ট। এটা চাবি। ও চাবি। আচ্ছা এটা হচ্ছে আপনার চাবি দিয়ে স্টার্ট দেওয়া হয়, আর এটা সুইচ দিলে স্টার্ট হয়ে যাবে। বলেন কি? ও অটো সুইচ দিলে স্টার্ট, আর এটা হচ্ছে চাবি সেলফ আর কি। সেলফের দুইটা সিস্টেম। তো এগুলো হচ্ছে হুন্ডাই, আপনারা কিন্তু নিতে পারেন। আর দুটো জেনারেটরে আপনারা দুইটা এসির আউটপুট পেয়ে যাবেন, ব্যাটারি চার্জ দিতে পারবেন, এটাও সেম। আচ্ছা এগুলো প্রাইসও কি মোটামুটি সেমই হয়? এটা প্রাইস এটা পড়বে আপনার কি হলো 33,000 টাকা। হ্যাঁ 33। এটা হচ্ছে কি 2 কিলো? 2 কিলো। আচ্ছা 3 কিলো। ও সরি 3 কিলো 33,000 পড়বে 33,000 টাকা। আর 2 কিলো যেটা আছে এটা পড়বে আপনার কি হলো 28,000 টাকা। আচ্ছা আর প্রত্যেকটা জেনারেটরের সাথেই কিন্তু আপনারা 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। হুন্ডাই ব্র্যান্ডের আরো একটা জেনারেটর দেখিয়ে দিচ্ছি। এটা হবে 3 কিলো। এটা কত লোড দেওয়া যাবে সর্বোচ্চ? এটা আপনার 3 কিলো তো আপনি 2800 দিতে পারবেন। ও 28 রেটেড আউটপুট 2800 মানে 2800 ওয়াট। হ্যাঁ ম্যাক্সিমাম হলো আপনাকে 3 কিলো দিতে পারবেন। আচ্ছা আপনারা ম্যাক্সিমাম দিতে পারবেন মানে 2800 স্ট্যান্ডার্ড। এটা দিলে ভালো হয়। আচ্ছা 2800 ওয়াট লোড কিন্তু আপনারা এটাই দিতে পারবেন। এটাও কিন্তু সেম, আপনার দুইটা এসির আউটপুট থাকবে, ব্যাটারি চার্জ দিতে পারবেন। আসলে জেনারেটরের ব্যাটারি চার্জ দেওয়ার অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে আপনাকে হইল গিয়া 33,000 টাকা।
এটা হবে 33,000 টাকা, আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টিও পেয়ে যাবেন আপনারা এর সাথে। পেট্রোল জেনারেটর পাশাপাশি গ্যাস জেনারেটরও পাবেন। এটা হচ্ছে গ্যাসে চালিত। হ্যাঁ হ্যাঁ, এটা কি শুধু গ্যাসেই চলবে? শুধু গ্যাসই চলবে, বায়োগ্যাস সিলিন্ডার গ্যাসই চলবে। আচ্ছা, মানে যে কোনো গ্যাসেই চালানো যাবে। আচ্ছা, তো গ্যাস চালিত জেনারেটরগুলো এখান থেকে নিতে পারবেন। আর গ্যাস চালিতগুলো সর্বনিম্ন কত কিলো হয়? এটা আমাদের কাছে 3 কিলো, আপাতত 3 কিলো আছে সর্বনিম্ন। হ্যাঁ 3 কিলো আছে। আর আপনি এগুলো আপনার করতে পারবেন, গ্যাস করতে পারবেন। হ্যাঁ গ্যাস করতে পারবেন, গ্যাস করার ব্যবস্থা আছে। আচ্ছা, তো আপনারা কিন্তু এই পেট্রোল জেনারেটরগুলোও গ্যাসে কনভার্ট করে নিতে পারবেন, ওই ব্যবস্থাও আছে। আচ্ছা, এটা হচ্ছে গ্যাস জেনারেটর। যারা গ্যাস জেনারেটর নিতে চান নিতে পারবেন। আপনারা সব ধরনের গ্যাস কিন্তু এটাই ব্যবহার করতে পারবেন। এটা প্রাইস কত হবে? 35,000 টাকা। 35,000। এটা কত কিলো বললেন? এটা আপনার আছে, আপনার সিসি 2500। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনি পাবেন, এটা আপনি পাবেন 2500 পাবেন এটার মধ্যে। 2500 ওয়াট লোড দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 35,000 টাকা। আর ওয়ারেন্টি কত দিন? ওয়ারেন্টি আপনি 2 বছরের সার্ভিস, 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। যারা আপনারা আরো বড় জেনারেটর নিতে চান এটা নিতে পারবেন। তো ফার্স্ট ভাই, এটা কত কিলো বললেন? এটা 5 কিলো ভাই। আচ্ছা, এটা 5 কিলো। এটাও কিন্তু আপনারা ব্যাটারি চার্জের সিস্টেম পাবেন, এসি আউটপুট দুইটা পেয়ে যাবেন, ভোল্ট মিটার পাবেন। আর এগুলো তো ম্যানুয়াল হয় না, না এটা সেলফ হয়। আচ্ছা, 5 কিলো এটা প্রাইস কত? 5 কিলো দাম পড়বে আপনাদের জন্য রাখতে পারবো আমি 58,000 টাকা। 58,000 টাকা। আচ্ছা, আর এটা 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 কি ব্র্যান্ডের? এটা হলো ইবোকো প্লাস। আচ্ছা, এটা হচ্ছে ইবোকো প্লাস। আচ্ছা, এটা কত কিলো? টেকনোলজি, এটা 3 কিলো আছে এটা। আচ্ছা, 3 কিলো। তো আপনারা চাইলে এই ব্র্যান্ডের জেনারেটরগুলো কিন্তু নিতে পারবেন। এটা সব সাইজ হয় না, এটা শুধু আমার কাছে 3 কিলোটা, 3 কিলোটাই আছে। আচ্ছা, এটা প্রাইস কত? 3 কিলো এটা প্রাইস পড়বে 35,000 টাকা। এটা হবে 35,000 টাকা। ফয়েজ ভাই, এর পাশাপাশি আপনার কাছে কত কিলো আছে? আর এটা আমার কাছে 6 কিলো আছে। আচ্ছা, এটা 7 কিলো আছে। এটা আপনার 7 কিলো। এটা হবে 7 কিলো, 7.5 কিলো আর কি। আর এটা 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 আপনি হইলো কি, আপনি হইলো কি, এটা হচ্ছে আপনার 3 কিলো। আচ্ছা, এখানে একটা আছে, এটা এটা হলো আপনার কি 6.5 কিলো। এই কার্ডের বক্সে কি এটাও কি জেনারেটর? না, এটা জেনারেটর না। আচ্ছা আচ্ছা, ওটা অন্য মেশিন। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেনারেটরের প্রচুর স্টক করা আছে। তো ফয়েজ ভাই, যদি কেউ অর্ডার দেয় সাথে সাথে পাবে তো? সাথে সাথে পাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো আপনারা কিন্তু কুরিয়ার করে থাকেন? আপনারা আমরা অনলাইনেও মাল পাঠিয়ে থাকি, কন্ডিশন করেন? কন্ডিশনে মাল পাঠাই। নাজমুল ভাই যদি পাইকারি নিতে চায় আমরা পাইকারি দাও। আচ্ছা, যদি কেউ ব্যবসার উদ্দেশ্যে নেয় আমরা পাইকারিও দেই। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আপনারা যদি এগুলো নিয়ে ব্যবসা করতে চান ঢাকা অথবা ঢাকার বাইরে, এই জেনারেটরগুলো কিন্তু পাইকারি দামে নিয়ে ব্যবসাও করতে পারবেন। আর ব্যবসায়ীদের সব ধরনের সুযোগ সুবিধা দিবেন তো ইনশাআল্লাহ? সবাই 100% সুযোগ দেওয়া হবে। আচ্ছা, আর একটা কথা বলি নাজমুল ভাই, মসজিদ মাদ্রাসার জন্য সবসময় ছাড় থাকবে। আচ্ছা, মসজিদ মাদ্রাসায় কিন্তু জেনারেটর লাগে, সবসময় ছাড় থাকবে ঠিক ইনশাআল্লাহ। আছে। আচ্ছা, তো মসজিদ মাদ্রাসার কথা বললে আপনারা কিন্তু বিশেষ ছাড় পাবেন ফয়েজ ভাইয়ের কাছ থেকে। তো আপনারা এটা উল্লেখ করবেন আর কি। আর আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার নিতে পারবেন, কন্ডিশন নিতে পারবেন। এক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করবেন আর কি। আচ্ছা, তো আর ফয়েজ ভাই, প্রত্যেকটা জেনারেটরের সাথে 2 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকে। আচ্ছা, তো আপনার কাছে সর্বনিম্ন কত থেকে আর কি কি ধরনের জেনারেটর আছে? আমার কাছে আপনার বক্স জেনারেটর আছে, কেনিভি আছে, ডিজেল জেনারেটর আছে, ডিজেল জেনারেটরও আছে। হ্যাঁ, আমার কাছে সবই নিতে পারবেন ইনশাআল্লাহ, কারণ দোকানে এত মাল রাখা যায় না ভাই। আচ্ছা আচ্ছা, তো কিছু মাল আসলে ডিসপ্লে করে রাখা হয়েছে। আপনারা সব ধরনের জেনারেটরগুলো নিতে পারবেন। এর বাইরেও যদি আপনারা অন্য কোনো জেনারেটর নিতে চান সেটা আপনারা ফোনে আলাপ করে নিতে পারবেন আর কি। তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান ভিডিও থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন গেইনার এন্টারপ্রাইজে। আমি ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে নবাবপুরে অবস্থিত, ইম্পেরিয়াল সুপার মার্কেটের নিচতলায় অবস্থিত, দোকান নাম্বার 9। আর ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে তারপরে কিন্তু জেনারেটরগুলো অর্ডার করতে পারবেন। আর এরকম নতুন নতুন মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।